মশলা দিয়ে ভাজা, এনে রয়েছে মাছের মাথা দিয়ে বেঁচে শাক দিয়ে ঘন্ট, আর এনে রয়েছে কচু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি, আর এই যে মাছের রসা। আজকে চ্যালেঞ্জ করবো বন্ধুরা 2 মিনিট, দেখতে কিরা যেতে কিরা হারে। অনেকদিন পরে আইছি, পানিশমেন্ট भी আছে বড়িয়া। তার ভিডিওটা পুরো দেখো বন্ধুরা তোমরা, আর ভালো লাগলে লাইক জরুর করো, আর যে বন্ধুরা আমাকে চ্যানেল নতুন সেটা একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা খাওয়া শুরু করি। 1 2 3 স্টার্ট।
আমি জিতে গেছি। বন্ধুরা বেশি জল খাওয়াই গেছে, আমি জিতেই যেতাম। খুব কষ্ট হয়ে গেছে বন্ধুরা খাইয়ে, খালি গলার ভিতরে ছিল মানে। খুব কষ্ট করে খাইছি, জিতবো বলে খুবই কোশিশ করছি, আজকে জিতেই গেছি। আজকে লাগছিল কি আমার কমফোর্টেবল হচ্ছিল না, আর জল খাচ্ছি খালি। বেশি জল খেলে ভাত খাওয়া যায় না। তো বন্ধুরা আমরা পানিশমেন্ট নিয়ে আসি, দেখে আজকে দিদির কি দেওয়া যায়। তো বন্ধুরা আমরা চলে এসেছি পানিশমেন্ট নিয়ে, খুবই খুশি হচ্ছে আজকে আমার জিতে। দিদির কি দেবো পানিশমেন্ট তোমাকে দেখাই। চিনতে পারতেছো বন্ধুরা? বন্ধুরা কাও এই যে কিসির পাতা, তাজা তো জানিয়ে আইছি, খেতে তো উঠে আলু শাক। আজকে আলুর পাতা খাওয়াবো দিদিরে। দিদি আমারে আলু খাওয়াইলো, আজকে আমি পাতা খাওয়াবো। মনে কোশিশ করছি বহুত, কি যে তো পারলামই না। আজকে গলায় বেঁধে যাচ্ছিল, জানি কেটা কেন। এই নাও, এটা খাও। পুরো খাওয়া লাগবে? হাই, ডান্ডি না পারলি এমনি ছাড়াই ছাড়াই খাও। খাইয়ে বন্ধুকে বি ক স্বাদ কিরো। আলুর গন্ধ করছে না, জানি কেটা কিসের গন্ধ করছে। বেশা ভাজা তো খাইছি, আলু শাক ভালোই লাগে, কাঁচা খেয়ে দাও কেমন লাগে। মাটি মাটি গন্ধ করছে। জাল লেগে ফেলে দাও। নিলেই জি বাবা বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আমরা আসি।